আলহামদুলিল্লাহ, আমার বাতিজা মারজান চৌধুরী তার নিজের হাতে একটি এক্সেলেটার বানাইছে। আমি হঠাৎ করে ঘুম থেকে উঠিয়ে দেখি আমার খুব ভাল লাগলো, বললাম দেখি আমার একটু দেখাও চাই। বানানিটা আসলে খুব সুন্দর হয়েছে। তার মাথা যা অতটুকু ধরছে আল্লাহ কাছে লাখো কোটি শুক্রিয়া। তাই সম্পূর্ণ কাজ করছেন সিরিঞ্জ এবং ফানি দিয়া, এবং এত সুন্দর একটা কাজ হয়েছে, এটা খুব ভালো লাগছে। আমি ভিডিও না করি আর পারলাম না, আমার খুব ব্যস্ত ব্যস্ত বারোই দিতাম, কিন্তু এরপরে তার এই কাজটা দেখি আমি মানে ভিডিও করতে বাধ্য হইলাম। বাবা তুমি কমপ্লিট সোজা করিয়া দোষ বাবা। হ্যাঁ, ও তোমার সামনের মাথাটা লড়াই কি হ্যাঁ, ওকে বাবা, আচ্ছা ঠিক আছে। এখন খুব সুন্দর লাগে তার খাসটা দেখিয়া, খুব সুন্দরভাবে খাসটা করছে এবং ভালো লাগছে। সম্পূর্ণ হইল সিরিঞ্জ দিয়ে, সিরিঞ্জ এবং ফানি দুই জিনিসে তাই অত বড় একটা কাজ করতে পারছেন, তাই ধন্যবাদ দেওয়া লাগে আমরা। এবং আমি তো চিন্তা করি পাইছি এটা কিলা করছেন, কত ধরনের পাহাড় চকুত লাগাইছেন লাকড়ি, আমি নিজেও তো অবাক। আল্লাহ তান বালা করতা, এবং তান এরকম যদি তান ইলা মেধা থাকে, আল্লাহ তাকে আরও অ্যাডভান্স করবা ইনশাআল্লাহ। আর ওগুলো যত কাজ, এটা তো দেখার মতো তো, মানে আমি নিজেও অবাক যে কত ধরনের জিনিস লাগাইছে, লাগিয়ে কাজ করছে। ওইটা দিয়ে ভালো একটা কাজ করে ফেলাই দিতে হবে। একটা থালাও আছে দেখি এখন, থালা দিয়ে কিতা করছেন তাইও জানো। সিরিঞ্জ আছে, ছাত্রীর শিক আছে, ছাত্রীর শিক সিরিঞ্জ ওসব দিয়া দিতেন। বিশাল একটা কাজ করে ফেলাইছি। কিলা একটা ঘুরাইন বিয়ারিং লাগাইলা, কিলা কিতা করলা, এটা আমি নিজেও অবাক। তো দোয়া করি আমার বাতিজার আল্লাহ, তাই আরও কিছু কিছু প্রায় সময় সেই জিনিস বানাই দেখি, কিন্তু আজকে দেখি যে তাই বড় বিশাল জিনিস একটা বানাই ফেলাইছি। এটা দেখে আমার খুব ভালো লাগছে। আল্লাহ আমার বাতিজার বালা কর্তা সবাই দোয়া করেন জানি। আর আমি তো এলা ভিডিও ছাড়ি না, আর জাস্ট আমার বাতিজার জিনিসটা দেখে ছাড়া লাগলো, কারণ অত সুন্দর একটা জিনিস বানাইছই, এটা আর খুব ভালো লাগছে নিজের কাছে, বিদায় এটা ভিডিও করলাম। বাবা তোমার নাম কি দেখো চাই? আবার কও। আবু জাকরান চৌধুরী। এটা তুমি কিলা বানাইছো কোথায়? এটা তুমি দেখলাই গেলা বা এটা বুঝলাই গেলা এটা এটা তোমার হইতে পারি? আগে একটা বানাইছিলাম কাগজ দিয়া। কাগজ দিয়ে বানাই, আর এখন তুমি ওভেন তো করিয়ে আসছো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, ধন্যবাদ বাবা তোমারে।